A floppy disk, also called FDD or FD for short, is a computer disk drive that enables users to save data to removable diskettes. ফ্লপি ডিস্ক হলো এক ধরনের স্টোরেজ ডিভাইস। এটি 1969 সালে তৈরি করা হয়েছিল। এটি সেকেন্ডারি মেমোরি বা এক্সটার্নাল মেমোরির অংশ। ফ্লপি ডিস্ক অর্থাৎ এটি কতগুলো চাকতি বা ডিস্ক নিয়ে তৈরি, যেগুলো পুরোপুরি ম্যাগনেটিক বা চৌম্বকীয়, যেগুলো ঘোরার মাধ্যমে ডাটা সংরক্ষণ করতে পারে। 1970 দশকের পর থেকে ফ্লপি ডিস্ক প্রচুর পরিমাণ ব্যবহার হতো, কিন্তু সিডি আবিষ্কারের পর থেকে এর জনপ্রিয়তা কমতে থাকে। ফ্লপি ডিস্ক খুব কম পরিমাণে ডেটা সংরক্ষণ করতে পারে, যদিও বর্তমানে ফ্লপি ডিস্ক তেমন আর ব্যবহার করা হয় না। আশা করি ফ্লপি ডিস্ক কী সেটি আপনারা বুঝতে পেরেছেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।